একটা সময় পর আমি বুঝতে পারলাম আপনি নামক বা তুমি নামক বস্তুটা আমাকে তার প্রয়োজনে ব্যবহার করেছে মাত্র। কখনো সে ভালোই বাসেনি। ততদিনে বুঝতে আমার অনেক দেরি হয়ে গেছে। আর তখন চাইলেও তার কাছ থেকে সরে আসা সম্ভব নয়। একটা সময় পর বুঝতে পারলাম আমার আর্তনাদ, চোখের জল তার পৈশাচির হাসির খোরাক মেটাতো। তার এই চোখে আমার জন্য এক বিন্দু ভালোবাসা দেখিনি। তার হৃদয়ে এক চিলতে ভালোবাসা কখনোই জন্ম নেয়নি। আমার জন্য তার শুধু রয়েছে অবজ্ঞা। তার কণ্ঠস্বরে কখনো প্রকাশ পায়নি আমাকে ভালোবাসার বিন্দুমাত্র রেশ। ভালোবেসে ভালোবেসে কোনো নামেই ডাকেনি, কখনোই জুড়ে দেয়নি ভালোবাসায় রাখা কোনো ডাকনাম। দীর্ঘ বছর ধরে সে নিখুঁত অভিনয় করে গেছে তার ভালোবাসার। সে তো আমাকে ভালোবাসেইনি, বরঞ্চ আমার হৃদয়ে জন্ম নেওয়া ভালোবাসাকে দুপায়ে মারিয়ে গেছে। আমার আহাজারি চোখের তৃপ্তি ঢেকে তুলেছে। তার সমস্ত দোষ আমার ঘাটে চাপিয়ে দিয়ে অপমানে রেখেছে তুচ্ছ তাচ্ছিল্য হাসির পাত্র বানিয়ে। স্নিগ্ধতার স্পর্শে ছায়াতলে রাখেনি। তার চোখে জল জল করে আগ্নেয়গিরির লাভার দাবানলে আমাকে পুড়িয়ে দিত। সে কখনো ভালোবাসেনি, প্রয়োজনে টেনেছে শুধু। আর তার জিহ্বার তীক্ষ্ণ সুর কথার দ্বারা হৃদয়ের আঘাতের পর আঘাত করেছে, রক্তাক্ত করেছে। আপনি নামক বা আমার কাছে তুমি নামক বস্তুটা ভালোবাসায় পূর্ণ করেনি। হিংস্র হায়ানার খাবার মতো এই দেহ থেকে আসা ছিল না, ছিল পৈশাচিক উল্লাস। সে হিংস্র উৎসবে মেতেছিল সে শুধুমাত্র। আমার কাছে তুমি নামক বস্তুটার রয়েছে এক অচেনা অদ্ভুত রূপ। আর আমার কাছে ভালোবাসা মানে মরীচিকা, ভালোবাসা মানে মিথ্যা, ভালোবাসা মানে অভিনয়, ভালোবাসা মানে যন্ত্রণা। আর তুমি মানো সেই ব্যক্তিটা খুব ঠকানো অভিনয় মাত্র।